হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল হোমমেড কিচেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার একটা রেসিপি। তা হলো চটপটি। এটা আমরা বাইরে গেলেই সাধারণত খেয়ে থাকি। এটা আমাদের সবারই অনেক পছন্দ। তো চলুন এই চটপটির যে মেন স্পেশাল মশলা সেটা কিভাবে তৈরি করব চলুন দেখা যাক। তার জন্য আমাদের লাগছে আস্ত ধনে, জিরে, মৌরি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর লাগছে দারচিনি। এটাকে আমরা শুকনো কড়াইয়ে টেলে নিব। চুলার আঁচটা জোরেও থাকবে না, আস্তেও থাকবে না, মিডিয়াম আছে। এগুলোকে আমরা টেলে নিব। এর সাথে আমরা কিছু শুকনো ঝালও টেলে নিব। এবার সবগুলো একসাথে আমরা এটাকে ব্লেন্ড করব। আপনাদের যাদের ব্লেন্ডার নেই আপনার দ্বারা পাটাতেও বেটে নিতে পারেন। তো দেখুন আমাদের চটপটির যে মেন স্পেশাল মশলাটা সেটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এবার আমরা কিছু তেঁতুল পানিতে ভিজিয়ে রাখব। তো দেখুন আমাদের হয়ে গিয়েছে তেঁতুলের টক। এর মধ্যে আমরা সামান্য চিনি দিব, সামান্য লবণ, আর সামান্য বিট লবণ দিব। আমরা যে চটপটির মশলাটা করলাম সেটা দিলাম হাফ চামচ। আর যে প্যাকেট রাঁধুনি গুঁড়া মশলা আছে চটপটির সেই মশলাটা আমরা 1 চামচ দিব। দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। এর মধ্যে কিছু লেবুর খোসা গ্রেট করে দিচ্ছি। এবার এটাকে আমরা কিছুক্ষণ জাল দিয়ে নিব। জাল দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে আর গ্যাসও হবে না। আর এর মধ্যে কিছু ধনেপাতা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার চটপটিটা সিদ্ধ করার পালা। এটা আমরা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম বুটের ডালটা। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এর মধ্যে আমরা রাঁধুনি চটপটির মশলাটা দিয়ে দিব। আমি পুরাটাই দিয়ে নিলাম। আমি এর মধ্যে কিছু সামান্য পেঁয়াজ, কাঁচা ঝাল আর রসুন অ্যাড করেছি আর সামান্য আদা বাটা। আপনারা চাইলে নাও দিতে পারেন। এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে এর মধ্যে আমরা পানি দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম এই পরিমাপে পানি আপনারা দিয়ে নেবেন। তো দেখুন আমাদের হয়ে গেছে। আমরা কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে একটু ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে নিলাম। আমরা যখন পরিবেশন করব তখন আমরা এর মধ্যে ডিম দিয়ে নিব। এর মধ্যে চটপটির মশলাটা দিলাম, পেঁয়াজ কুচি, কিছু কাঁচা ঝাল আর ধনেপাতা। এটাকে ভালো করে নেড়ে এবার পরিবেশনের পালা। তো দেখুন আমাদের পরিবেশন করা হয়ে গেছে। তো আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।